হ্যালো বন্ধুরা। তো আমি এসেছি এখন আমাদের গ্রামের খেলার মাঠে, যেটা আমাদের গ্রামের একদম শেষ প্রান্তে। তো পিছনে আমার এটা হচ্ছে কবরস্থান। তা গ্রামের ছেলেরা এখনো খেলাধুলা করে, যেটা দেখাচ্ছি দেখো। তো এই দেখো, গ্রামের ছেলেরা এখনো মাঠে খেলাধুলা করে। তো ছোট করেই খেলাধুলা হচ্ছে এখন। তো এখন ছেলেদের একটু কার্যকর সময়, তো তাই জন্য ছেলেরা এই গরমকালে একটু কম ছেলে বলেই হয় আমাদের গ্রাউন্ডে। তো চারিধারে দেখো কি সুন্দর পরিবেশ আমাদের এখানে। তিল চাষ হয়েছে, তো তিলে কত সুন্দর ফুল এসছে, তিলের সুঁটি এসছে। দেখো আমাদের মুজিবাদ দা ছাগল নিয়ে আসছে, ছাগলকে আবার সিঁদুর পরিয়েছে, কত সুন্দর। একটু ইংলিশে কথা বলে দাও। হ্যাঁ, দেখেছো কত সুন্দর কি ভাষায় কথা বলে আমরা জানি না। তো মাঠে যে একটা বড় বট গাছ আছে, সেটা তোমরা আগেও দেখেছো। আজকে আমি এক জায়গায় যাব, আমাদের গ্রামের আর একটা জায়গা, গ্রামের শেষে, মাঠের শেষে একটা জায়গা আছে, সেটা তোমাদেরকে আমি দেখাবো। এই যে দূরে দেখতে পেয়েছো, ওখানে দুটো জোড়া পোস্টার আছে, এইটা আছে একটা, আর একটা আছে পাশেই একটু দূরে, ওটা বোঝা যাচ্ছে না, যাই হোক। আর একটা আছে, তিনটে আছে জোড়া পোস্টার। তো মিডিলের যে জোড়া পোস্টারটা আছে, তো ওখানে একটা বড় পুকুর আছে, এই পুকুরের পাড়ে যাওয়ার চেষ্টা করছি। তা দেখো সূর্য কত সুন্দর আকাশে, মেঘলা আকাশ, হালকা মেঘের ছিটা আছে। তো গ্রামের বাচ্চা ছেলেগুলো ঈদগায় আমাদের খেলা করছে। আর এখানে দেখো, এটা বাদাম জমি, বাদাম চাষ হয়েছে। তো দেখতে পেয়েছো পুরো গ্রামটা, এই খেলার গ্রাউন্ডটা আমাদের প্রাচীর দিয়ে ঘেরা। তো এদিকে কবরস্থান, এদিকেও কবরস্থান, ওখানেও কবরস্থান। তো দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের জমি। তো জমিতে তিল হয়েছে, তিলে কত সুন্দর ফুল এসছে, সুঁটি এসছে, এই দেখো, দেখতে পেয়েছো। তা আমি এই যে চলে এসেছি এই পুকুরের পাড়ে, কাছাকাছি চলে এসেছি। তো আমি ওখানে গিয়ে ভিডিওটা করে তোমাদেরকে দেখাবো। তো রাস্তাঘাট এখানে এখন গরমকালের রাস্তা, তো বুঝতেই পারছো, মাঠের রাস্তা যে আল দিয়ে যাওয়া হয়, সে আলের আশেপাশে বিষধর সাপও থাকে। তো আমি গিয়ে ওখানে ভিডিওটা করব, আর ওখানটাও খুব ডেঞ্জারাস জায়গা। আশেপাশের যে জায়গাগুলো আমি ভিডিও করে দেখাবো, আমি যতটা পারবো ভিডিও করে দেখাবো, ভিতরে বেশি ঢুকবো না। তো দেখতে পাচ্ছ খুব ডেঞ্জারাস জায়গা এগুলো, এগুলোই সাপ থাকে প্রচুর। তো বন্ধুরা, আমি এখানে ভিডিওটা পজ করে আমি ওখানে গিয়ে ভিডিওটা করে দেখাচ্ছি। তো এই দেখো বন্ধুরা, যে এখান দিয়ে একটা ট্র্যাক্টর গেছে, ওখানে একটা একটু আগে গিয়ে দেখতে পাচ্ছ যে সামান্য একটা কালো একটা দাগ দেখা যাচ্ছে। ওই কালো যে বর্ডার মতো একটা দাগ দেখা যাচ্ছে, মাটি তোলা আছে হালকা হালকা করে, ওটা হচ্ছে ড্রেন আমাদের। তো এখানে একটা বিল বা জলাশয় বলে একটা জায়গা আছে, সেখানে জল জমে থাকে। তো এদিকে নদীর জল ওই ড্রেন দিয়ে আসে, আর যখন ওই জমির জলগুলো পাস করে দেওয়া হয়, যখন ধরো জমিতে প্রচুর পরিমাণে জল হয়ে গেছে, জলের আর প্রয়োজন নেই, তখন এই দিক দিয়ে একটা ড্রেন বেরিয়ে গেছে, বেরিয়ে ওই দিকে একটা নদী আছে, নদীটায় জলগুলো চলে যায়। তো আমি চলে এসেছি, তো আমি দেখাচ্ছি তোমাদেরকে। তো বন্ধুরা, আমি চলে এসেছি। রাস্তা আমাদের এখানে খুব, এই মাঠের রাস্তাগুলো একটু ডেঞ্জারাস। যাওয়া যাবে সেটা দেখছি, যাওয়া যাবে কিনা। তো বন্ধুরা, দেখতে পেয়েছো এই পুকুরটার পাশে একটা মহাত্মা গান্ধী NREGA একটা পোস্টার আছে, আর তার সাথেও সিম্বল দেওয়া আছে পশ্চিমবঙ্গ সরকার গভর্নমেন্টের আন্ডারে। তো দেখো আমি এসে গেছি সেই জায়গায়, পুকুরের পাড়ে। দেখো খুব সুন্দর জায়গা এটা। যখন এই পুকুরটা তৈরি হয় আমরা এসেছিলাম। তো দেখতে পেয়েছো পুকুরটা খুব কি একদম মাঠের মাঝখানে, তো চারপাশে ধান ছিল, ধান জমি ছিল, ওই জন্য যখন ধান থাকে এই মাঠের মাঝখানে আসা সম্ভব হয়ে ওঠে না। তাই জন্য হাওয়া দিচ্ছে হয়তো, সম্ভবত আওয়াজটা হয়তো আমার ভয়েসটা
আমার ভয়েসটা মোটামুটি ক্লিয়ার নাও আসতে পারে, তো ভিডিওটা দেখবে অবশ্যই ভালো লাগবে। তো বন্ধুরা, যে দেখতে পেয়েছে দূরে আমার পিছনে একটা রোড দেখা যাচ্ছে, সম্ভবত দেখা যাচ্ছে কি বুঝতে পারছে না, তো আমি বলতে চাই যে এটা ওই যে দূরে যে রোডটা আছে সেটা হচ্ছে সেই 18 নম্বর রোড, যেটা আমি ভিডিও করেছিলাম আমাদের ধনিয়াখালী মদন মোহনতলা থেকে যে আমার বাড়িতে আসার রাস্তাটা, যেটা 18 নম্বর রোডটা, যেটা নতুন করে আবার রিপেয়ার হয়েছে। তো দেখো বন্ধুরা, এখানে পানকৌড়ি না সরি বালি হাঁস আসে প্রচুর পরিমাণে, বালি হাঁস ফিরছে। তো বিকালবেলার এইখানকার পরিবেশ খুব ভালো লাগে। এখানে যে এই যে জঙ্গলগুলো দেখতে পাচ্ছ, জঙ্গলগুলোতে ঘাস মারা ওষুধ দেওয়া হয়েছিল, তাই জন্য ঘাস মারা ওষুধ দেওয়া হয়েছিল বলেই এই জায়গাটায় আসতে পারা গেছে। নাহলে এই যে ওপারে দেখো এবার ব্যানাঝোড় মানে ব্যানা গাছ, এই জায়গাগুলো খুব যাওয়া মুশকিল। 18 নম্বর রাস্তাটা আমি দূর থেকে একবার জুম করে দেখিয়ে দিচ্ছি। এই যে বালির যে বড় বড় বালির গাদাগুলো আছে, ওখানে জেসিবি দাঁড়িয়ে আছে, বেশি দূর নয়। দেখো বন্ধুরা, খুব সুন্দর পরিবেশ আমাদের এখানে। এই যে খেলার মাঠটা বলছিলাম, ওই যে সাদা বর্ডার দিয়ে আছে, ওটা হচ্ছে খেলার মাঠ আর কবরস্থান একসঙ্গে। আর যে আমি বিলের ধারে রোজার মাসে বেড়াতে আসতাম, সেটা হচ্ছে ঠিক ওই জায়গাটা। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা আমি এখানেই ছোট করে, মানে খুব বড় হয়ে গেছে, এখানে আমি শর্ট করে দিলাম। তো এখানে আমি স্টপ করে দিচ্ছি, স্টপ করে আমি ভিডিওটা কেমন হয়েছে সেটা লাইক কমেন্ট করে। আমি একা ভিডিও করি, অনেকের ভিডিও করার মেন উদ্দেশ্য হলো আমার যে গ্রামের বহু মানুষ যারা আমার রাস্তাঘাটে চলাফেরার পথে আমার সঙ্গে দেখা হয়, তারা বলে যে আমার ভিডিও, মানে আমি যে ভিডিওগুলো করি আমাদের গ্রামেরই অনেক জায়গায়, তো এখনকার মানুষেরা এতটাই কাজে ব্যস্ত থাকে যে এইসব জায়গাগুলো আগে হয়তো ঘুরেছে, মানে আনন্দ করেছে, আড্ডা মেরেছে, যাই হোক যেটা বলে ইয়াং জেনারেশনে, তারা এই ভিডিও ফেসবুকে দেখে। তো ফেসবুকে যখন দেখে, তো তারা দেখে তাদেরও মনে একটা আনন্দ জাগে যে হ্যাঁ এই জায়গাগুলোয় তারাও আগে আসতো, তো তাদের ভালো লাগে। আমি বিশেষ করে আমি তাদের জন্য ভিডিওগুলো করি। তো ফেসবুকে যে ইনকাম করে অনেকে টাকা পাওয়ার জন্য বা ভিউজ বাড়ে, আমি জানি না তারা কি জন্য করে বা কি বলে, তা আমি সেই মতলবে বা সেই উদ্দেশ্যে করি না। আমি করি আমার যে চারপাশের বাংলার যে গ্রাম বাংলার পরিবেশ কি ধরনের, কত সুন্দর সবুজ প্রকৃতি, এইসবগুলো দেখানোর জন্যই আমি ভিডিওগুলো করি। তো সেই জন্যই বলি, যদি ভালো লাগে অবশ্যই লাইক দিও, না ভালো লাগলে অসুবিধা নেই, লাইক দিও না। তো তোমার যদি ভালো লাগে অবশ্যই লাইক দিও, কমেন্ট করো। কমেন্ট করলে আমার ভালো লাগে কি জানো তো, তোমাদের কমেন্টগুলো পড়তে ভালো লাগে, অবশ্য আবার তোমাদের কমেন্টের উত্তর দিতেও ভালো লাগে। তো এমন নয় যে তোমরা কমেন্ট করছো আমার দিলে আঘাত লাগবে, সেরকম নয়। তোমরা যদি মজা করে কমেন্ট করো সেটাও আমার আনন্দ লাগে। কারণ হচ্ছে মজা করে কমেন্ট করলে কি হয়, মানুষ যখন দুঃখিত থাকে সেই কমেন্টগুলো দেখলেও মানুষের মনে আনন্দিত হয়। কারণ কি, কেউ তো আমার মানে সাথে কথা বলার চেষ্টা করেছে, সে মেসেঞ্জারে হোক বা মেসেজে হোক বা যাই হোক, কমেন্ট বক্সে হলেও তো সে কথা বলার চেষ্টা করেছে। কারণ এখনকার দিনে মানুষের সাথে বসে একসঙ্গে একটা যে প্রকৃতির যে বিকালবেলার হাওয়ায় বসে গল্প করব, সেই সময় মানুষের নেই। এখন মোবাইলের যুগ হয়ে গেছে, তো মোবাইল পেয়ে গেলে মানুষ আর কাউকে চায় না। পাশাপাশি বসে থাকলেও কেউ কারোর সাথে কথা বলে না, দুজন দুটো ফোন নিয়ে থাকে, দুজন একে অপরের সাথে কথা না বলে ফোনের সাথেই ব্যস্ত থাকে, বাকি সময়টা ওইখানেই দিয়ে দেয়। তাই জন্য বলছি কমেন্ট করবে। এখন সেই ডিজিটাল যুগে চলে এসছে বলে কিছু করার নেই, অবশ্যই কি বলবো, ওই জেনারেশনেই আমাদেরও যেতে হবে। আর সেই জন্য ওই কমেন্টেই আমি কথা বলবো, তো তোমরা কমেন্ট করবে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে। এই যে পরিবেশ, খুব সুন্দর পরিবেশ। ভিডিওটা অনেক লং হয়ে গেল, তো দয়া করে যদি ভিডিওটা পুরোটা দেখে থাকো অবশ্যই ভালো লাগবে তোমাদের। আর আমার কথার মধ্যে যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই মাফ করবে। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি। থ্যাংক ইউ, বাই।